সিজনাল চেঞ্জের সময় কমন করলো কাশি খুবই সাধারণ একটি সমস্যা। এর লক্ষণগুলি হলো নাক দিয়ে জল পড়া, হাঁচি, কাশি। আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতিতে এগুলো সারানোর জন্য ডায়েট ও লাইফস্টাইল ম্যানেজমেন্টের উপর বিশেষ করে জোর দেওয়া হয়েছে। খাবারের মধ্যে পুরনো চাল, গম, ফলের মধ্যে ভিটামিন সি তে ভরপুর ফল যেরকম আঙুর, কমলা লেবু, মশলার মধ্যে আদা, এলাচ এসব উপকারী। ঈষৎ উষ্ণ জল অল্প অল্প করে পুরো দিন খাওয়া খুবই ভালো। বেনিফিশিয়াল লাইফস্টাইলগুলি হলো হালকা গরম জলে অল্প নুন নিয়ে গার্ডেল করা, ভাপ নেওয়া, লিভিং রুমকে ধুলোবালি মুক্ত রাখা, সামর্থ্য অনুযায়ী প্রাণায়াম করা। মিষ্টি, ঠান্ডা, হেভি ফুড, ড্রাই ফ্রুটস একদম খাবেন না। ঠান্ডা জল ও দই থেকে দূরে থাকবেন। অ্যাভয়েডেবল লাইফস্টাইলগুলি হলো ডে স্লিপ, অতিরিক্ত এক্সপোজার, ধোয়া, ধুলো, ঠান্ডা হাওয়া, বৃষ্টি জলের সংস্পর্শে একদম যাবেন না।